সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখে জিভে জল আসছে তো আপনাদের জন্য নিয়ে আসলাম পেলেম্বু বা বিলম্ব ফলের একটি দুর্দান্ত আচারের রেসিপি। আর আচারের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো এই আচারটা আপনারা চাইলে ডাইনিংয়ে খিচুড়ি অথবা মাংসের সাথে সার্ভ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, এমনিতেও কিন্তু খেতে দারুণ লাগে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই বিলম্ব ফলের আচারের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আমি কাচের জারে ঠান্ডা করে ভরে নিয়েছি। আর এইভাবে যদি আপনারা নর্মাল টেম্পারেচারে রেখে দেন তাহলে কিন্তু মিনিমাম 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে আপনারা যদি বাইরের টেম্পারেচারে রাখেন সেই ক্ষেত্রেও কিন্তু 1 বছর খেতে পারবেন, তবে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে রোদে শুকাতে হবে। তো ভিউয়ার্সদের কাছে রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে হাফ কেজি বিলম্ব ফল আমি মুখের এবং নিচের অংশটা কাটিয়ে নিচ্ছি এবং মাঝখান থেকে 2 ভাগে ভাগ করে নিচ্ছি। তো এগুলোকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু সেদ্ধ করে নিব। যেহেতু বিলম্ব ফলটা খুব বেশি টক, সেজন্য এগুলোকে একটু সেদ্ধ করে নিলে টক ভাবটা অনেকটাই কেটে যায়। তো দেখুন আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটি ডেকচিতে হাফ চা চামচ লবণ দিয়ে বিলম্ব ফুলগুলো অ্যাড করে দিচ্ছি। তো এতে করে ভেতরে লবণটা ঢোকার পাশাপাশি টক ভাবটাও অনেকটাই কেটে যাবে। তো আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি একটি ছাঁকনিতে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো এই পানিটা অবশ্য আমি ফেলে দিব। তো আপনারা চাইলে এই পানি দিয়ে বিলম্ব ফলের জেলিটাও তৈরি করে নিতে পারেন। এবারে আমি একটি আচারের মশলা তৈরি করব, সেজন্য আমি 1 চা চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া, জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপর আমি 2 টুকরো দারুচিনি এবং 2 টুকরো এলাচি দিয়ে দিলাম। এরপর আমি 6টি শুকনো মরিচ অ্যাড করে দিলাম। তো ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। তারপর আমি মিডিয়াম টু লো হিটে এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। তবে লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না। তো এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়ে ঠান্ডা করে অফ স্ক্রিনে আধা ভাঙা করে নিব। তো এগুলো ঠান্ডা হতে হতে আমি আচারের প্রিপারেশনে চলে আসলাম। তো একটি প্যানের মধ্যে সরিষার তেল অ্যাড করে দিলাম প্রায় হাফ কাপের চাইতে একটু বেশি। তো এই পর্যায়ে আমি বিলম্ব ফলটা অ্যাড করে দিয়েছি। তারপর আমি নেড়ে চেড়ে বিলম্ব ফলের ভেতরে থাকা পানিটাকে শুকিয়ে নিচ্ছি। তো বড় সাইজের একটি রসুন আমি খোসা ছাড়িয়ে প্রত্যেকটা কোষকে 2 ভাগে ভাগ করে নিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ। এবারে আমি অ্যাড করে দিলাম 1/3 কাপ চিনি। যেহেতু আমি টক ঝাল মিষ্টি একটি আচার তৈরি করব, সেজন্য চিনির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। তো ভেজে নেওয়া মশলাটাকে আমি আধা ভাঙা করে রেখেছিলাম, তার থেকে আমি অর্ধেক পরিমাণ অ্যাড করে দিলাম। তারপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। তো এই পর্যায়ে আমি সরিষা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 2টি। তো শুকনো মরিচের বিচিটা আমি বের করে নিয়েছি। তারপর মিডিয়াম আছে 5 মিনিটের মতো জাল করে নিব, যাতে সরিষা পেস্টের কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার পাশাপাশি সুন্দর একটা অ্যারোমা অ্যাড হয়ে যায়। তো আচারটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য অ্যাড করে দিচ্ছি ভিনেগার বা সিরকা। তো ভিনেগার বা সিরকা না থাকলে অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে পারবেন, এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। তো আমি 1.5 টেবিল চামচের মতো সিরকা অ্যাড করে দিলাম। তারপর হাই হিটে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমার আচারটা কিন্তু তৈরি হয়ে যাবে।
এবারে আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আচারটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই বেলেম্বু বা বিলম্ব ফলের আচারের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ট্রাস্ট মি, আচারের সুন্দর একটি ফ্লেভারে ঘরটা কিন্তু একদম মৌ মৌ করছে। তো এবারে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর সব কিছু কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি একটি কাঁটা চামচের সাহায্যে এক পিস উঠিয়ে নিলাম বিলম্ব ফল। ঠিক একইভাবে রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর খেতে যে কতটা টেস্টি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই বিলম্ব ফলের আচারটাও কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর যদি এই রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আপনারা যদি এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপি অথবা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।